So, what is up everyone? Assalamu alaikum and welcome to my YouTube channel 7Gs and welcome to another new vlog. তো আজকের ব্লগে আমরা কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, মানে একটা মেইনটেনেন্স টপিক, যেটা একটা টিপস আর কি, যেটা আমি আপনাদেরকে দিব আজকে, যেটা একটু ফলো করলে, হালকা পাতলা ফলো করলেও আপনার বাইকের ব্যাটারিটা অনেকটা সেফ থাকবে। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বর্তমান সময়ে সব থেকে বেশি প্যারা হয়ে গেছে বাইকারদের এই ব্যাটারিতে বসে যাওয়া নিয়ে। মানে ব্যাটারি শুধু ড্রেন হচ্ছে, ব্যাটারি বা মানে পাল্টানো লাগতেছে বারবার, কি যে হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো আসেন আগে কথা বলি কোন কোন কারণে ব্যাটারিগুলো বসে যাচ্ছে আর কি। তো বর্তমানে আমরা কিন্তু অনেকে করি, কিছু বলে ওটাকে, অনেকগুলা ওই যে মোটোলক টাইপের কিছু আছে না, অনেক সিকিউরিটি সিস্টেম ইউজ করি, যে বাইকে টাচ করলে অ্যালার্ট দিবে। আবার অনেকটা আছে যে সিম ইউজ করি, সিম কার্ড, এই যে মানে সিম কার্ড ভরা লাগে, তারপরে হয় কি যখন কেউ ইঞ্জিন স্টার্ট করে তখন একটা কল যায়। আচ্ছা, এই সকল ফিচার্সগুলো কিন্তু ব্যাটারি থেকে লাইন নিয়ে তারপর চালানো হচ্ছে। এটা আসলে অনেকে আমরা ভাবেও দেখি না যে আসলে এটা থেকে আমাদের ব্যাটারির একটু হলেও অবস্থা খারাপ হচ্ছে নাকি, এটা আমরা কখনো ভাবি না। কিন্তু যখন ব্যাটারিটা পুরোপুরি বসে যায় তখন আসলে খালি বলি যে কেমনে কি হলো, বাইকের দোষ, ব্যাটারির দোষ, এনের দোষ, তেনের দোষ, কিন্তু আসলে সব দোষ না। তো কিছু সিম্পল টপিক আগে বোঝাই। আমাদের বাইক যখন স্টার্ট হয় তখন আপনি বাইকের বাম সাইডের যে ইঞ্জিন কভারটা আছে ওটা যখন আপনি কোনো মেকানিকের ধারতে খুলবেন তখন দেখবেন যে ওখানে একটা ম্যাগনেট বক্স আছে, আর ওখানে একটা ম্যাগনেট থেকে ইলেকট্রিফাইং মানে একটা ইলেকট্রিসিটি তৈরি হয়, যার মাধ্যমে মনে করেন যে আপনার বাইক যখন রানিং থাকে, যখন চলতে থাকে, তখন এই বাইকের মানে মোটামুটি ইগনিশন পাওয়ার পর থেকে এই বাইকের কোনোখানেই ব্যাটারির লাইনে কাজ করানো লাগে না। এই বাইকটা পুরোপুরি ওই যে আপনার ম্যাগনেটিক যে ফিল্ডটা কাজ করে, যে ম্যাগনেটিক যে মেশিনটা ঘুরতেছে, যে কয়েল, ম্যাগনেটিক কয়েলটা যেটা ঘুরতেছে, তো ওইখান থেকে যে এনার্জিটা প্রডিউস করে, সেই এনার্জি দিয়ে কিন্তু পুরো বাইকের যত পরিমাণ ইলেকট্রনিক সিস্টেম আছে সবগুলো রান করতে পারে। তো আসলে আমরা করি কি, যখন আমরা ওই যে আছে না যে আমাদের বাইকগুলোকে ওই মোটোলক, তারপরে কিছু অ্যালার্ট সিস্টেম, হ্যাঁ সিকিউরিটি ভালো, সিকিউরিটি রাখা বললো, আমি সিকিউরিটির বিরুদ্ধে যাচ্ছি না, সিকিউরিটি আসলে অনেক ভালো, কিন্তু আমি শুধু বলতেছি কোন কোন কারণে বাইকের এই ব্যাটারিটা ড্রেন বা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন আমরা সিকিউরিটির জন্য এই অ্যালার্ট সিস্টেম বলেন, তারপরে যে মোটোলকগুলো যেগুলো আমরা ইনস্টল করতেছি, তখন হয় কি আমরা যখন রেগুলার বাইক চালাই, আমরা যখন রেগুলারই বাইক রাইড করতেছি তখন তো প্যারা হয় না যে আচ্ছা একদিন বা 8 ঘন্টা 12 ঘন্টা ব্যাটারি থেকে নিচ্ছে ওরা, ওই সিকিউরিটিগুলো নিচ্ছে, ওই সিকিউরিটি যে ইনস্টল করছেন যেগুলো, ওইগুলোতে 8 ঘন্টা একদিন বা 12 ঘন্টা করে যখন নিচ্ছে ব্যাটারি থেকে চার্জ, তখন অত বেশি প্যারা হয় না। কারণ পরের দিন যখন আমরা ইঞ্জিনটা আবার স্টার্ট করতেছি, রাইড করতেছি, তখন কিন্তু আবার ওই যে এনার্জিটা লস করছে ওইটা আবার গেইন করে নিচ্ছে, তো এখানে প্যারা হয় না। আমরা অনেকে করি কি যে বাইকের সিকিউরিটি সিস্টেমগুলো ইনস্টল করে দিয়ে আরও অনেক কিছু, ওই যে বাইকে ঝাঁকানাকা লাইটিং লাগাই, আন্ডারবেলি, আচ্ছা ওইগুলো নিয়ে পরে আসি, আগে আমি সিকিউরিটি সিস্টেমগুলো নিয়ে কথা বলি। তো আমরা করি কি বাইকের সিকিউরিটি সিস্টেমগুলো ইনস্টল করে দিয়ে আমরা বাইক একটানা 1 মাস, 7 দিন, 14 দিন, 15 দিন, অনেকে তো 6 মাস বাসায় ফেলে রাখি। আচ্ছা, আমরা আসলে একটা জিনিস অনেকের কাছে অবিশ্বাস্য হলো, এটা বাস্তব, যে আপনার যখন বাইক ওই লকগুলো যখন আপনি ইউজ করতেছেন, তো বাইকের ইগনিশন অফ হওয়ার পরেও ওই লকগুলো কিন্তু, ওই সিকিউরিটি সিস্টেমগুলো কিন্তু আপনার ব্যাটারি থেকে এনার্জি নিতেই আছে, মানে ওরা কিন্তু এনার্জি নেওয়া বাদ দিচ্ছে না। আপনি যতই যা করেন না করেন আপনার ওই এনার্জিগুলো ওরা নিবে, বাইকের ব্যাটারি থেকে নিবে। তো আপনি একটা জিনিস ভেবে দেখেন জাস্ট, যে একটা মাস ধরে আপনার বাইকে কোনো এনার্জি ক্রিয়েট করতেছে না, উৎপন্ন করতেছে না, কোনো চার্জ হচ্ছে না ব্যাটারিটা, কিন্তু আপনি ওই ব্যাটারি থেকে 1 মাস ধরে আরও কিছু পার্টসে আপনি মানে যেই পাওয়ারগুলো সাপ্লাই দিয়েই যাচ্ছেন, তাইলে কততে একটা ব্যাটারি বসে না যেতে পারে। তো এটা আসি আমার সিকিউরিটি লকের চ্যাপ্টার বাদ। এই কারণে বেশিরভাগ বাইকগুলো বসতেছে, কারণ বর্তমানে আমরা সিকিউরিটির দিক দিয়ে অনেক অ্যালার্ট, আমরা সিকিউরিটি সিস্টেম বেশি ইউজ করতেছি। তো এখানে আমি একটা টিপস দিতে পারবো যে কী করলে এটা হবে না।
তো আপনারা করতে পারেন কি, যখন আপনারা কোথাও ট্যুরে যাচ্ছেন বাইক রেখে বা বাইরে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, তখন একটা সিম্পল কাজ করবেন। সিম্পল কাজটা হলো বাইকের যে ব্যাটারির যে লাইন দুটো আছে, যে ব্যাটারির সাথে ব্যাটারিটাকে পুরো আলাদা করে ফেলবেন, ব্যাটারি পুরো খুলে ফেলবেন, যাতে ব্যাটারির যে চার্জটা আছে ওটা ব্যাটারিতে বসে থাক, আর আমার বাইকে কোনোখানে এই চার্জ ফ্লো না করুক। এটা করলে হবে কি, আপনার ওই বাইকের যে চার্জটা আগে নিত ব্যাটারি থেকে ওইটা আর নিতে পারবে না, যার কারণে ওই ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা অনেকটা কম আসবে। তো সেকেন্ড অপশনে আসি। আসলে আমাদের যখন আমরা একটা বাইক যখন আমরা রাইড করতে থাকি, একটা বাইক যখন আমাদের কাছে আসে, তখন প্রথমত আগে মাথায় আসে যে আসলে কেমনে কি, মানে আমি আসলে ওই যে কয়েকদিন আগে অনেকে তো প্রথম বাইক কিনতে গেলে এরকম জিজ্ঞেসও করে ফেলে যে আসলে ব্যাটারিটা কি এখন চার্জ দিব নাকি বাসায় গিয়ে চার্জ দেবো, মানে বোঝেই না বাইকের ব্যাটারি কীভাবে চার্জ হয়। তাহলে আমি যে বললাম যে বাইক যখন স্টার্ট হয় তখন এই ম্যাগনেট কয়েল থেকে বা ম্যাগনেট বক্স থেকে, এই সাইডে যে বক্সটা আছে বাম সাইডে, ওই বক্স থেকে আপনার ইলেকট্রিসিটি প্রডিউস হয়, আর ওই ইলেকট্রিসিটিতে ব্যাটারিটা চার্জ হয়। আর সাথে ব্যাটারি চার্জ হওয়ার সাথে ওভারঅল যতগুলো কিছু আছে সব কিছু ওই ইলেকট্রিসিটি থেকে রান হতে থাকে। তো যখন আমরা স্টার্ট না দিই, আমরা মনে করেন যে স্টার্ট দিই নাই, যতক্ষণ আমরা বাইকটাকে ইগনিশন না দিচ্ছি ততক্ষণ এই বাইকের মিটার, এই বাইকের ইন্ডিকেটার্স, এই বাইকের হেডলাইট, এই বাইকের টেল লাইট, এই বাইকের হর্ন, এই বাইকের সব কিছু ব্যাটারি কানেক্টেড থাকে। তো আসলে আমরা অনেক সময় বোকামি করি যে বাইকটা স্টার্ট না দিয়ে এরকম চাবি দিয়ে, মানে ঘরে ঢুকছি, বাসায় ঢুকছি, রাতটা ভর চাবি অন করে রাখছি, মানে রাতটা ভর আমার এই মিটার সেট আপ অন মানে প্রত্যেকটা জায়গায় ইলেকট্রিসিটি প্রডিউস করতেছে, সাপ্লাই করতেছে, প্রত্যেকটা পার্টসে, ইন্ডিকেটারে, হেডলাইটে, আপনার টেল লাইটে, আপনার সেই কি বলে ওটাকে ইগনিশনে, আপনার হর্নে, সবখানে কিন্তু ওরা ইলেকট্রিসিটি সাপ্লাই দিতেই আছে। আপনি যতক্ষণই অফ করে রাখেন না কেন, এতে কোনো মানে যতক্ষণ আপনি অন করতেছেন ততক্ষণ কিন্তু সাপ্লাই দিচ্ছে। মানে একটা দিন ধরে যখন এরকম সাপ্লাই দেয় তখন কিন্তু বাইকের ব্যাটারির উপর হিউজ একটা প্রেশার পড়ে। কিন্তু এখানে কথা আরও আছে, আমরা কিন্তু যদি ইগনিশনটা অন করে বাইকে সেলফ দিয়ে যদি আমরা শুধু একবার স্টার্ট দিয়ে দিই, আমাদের এই যে সেলফ ইগনিশন যেটা আছে আর কি, এটা কিন্তু ব্যাটারি দ্বারা পরিচালিত, ব্যাটারি দিয়ে চলে, মানে ব্যাটারি এটাকে সেলফ স্টার্ট করতে সাহায্য করে। আবার অনেক বাইকগুলোতে কিকার আছে, আমার বাইকে তো কিকার নাই। কিকার থাকলে তো আপনার ব্যাটারির কোনো দরকারই নাই টাইপ অফ, কারণ আপনি কিক দিয়ে স্টার্ট দেওয়ার পর থেকে আপনার পুরো মিটার বক্সের লাইন টেনে আপনি দেখবেন যেসব বাইকের ব্যাটারি, অনেকে তো ব্যাটারি ইউজই করে না, যেসব বাইকের ব্যাটারি ড্রেন আছে বা নষ্ট প্রায়, সেলফ ওঠে না, তারা যখন অনেক সময় মিটারেও লাইন পায় না, কিন্তু যখন কিক দিয়ে বাইকটা স্টার্ট দেয় তখন দেখবেন প্রত্যেকটা জায়গায় এনার্জি সাপ্লাই হয়ে যায়। তো বিষয়টা এরকম, আসলে একটু বুঝতে পারলে সব সহজ আর কি। তো যদি আপনারা এমন করেন তাইলে অবশ্যই, মানে যে বললাম ওই যে আপনি বাসায় ঢুকছেন, বাইকের এই চাবিটা অন করে দিয়ে, আপনি কি অন করে দিয়ে রেখে বাসায় ঢুকে গেছেন, একদিন এক রাত পুরো 24 ঘন্টা ঘুমায় আছেন, শুয়ে আছেন, খেলতেছেন, কিন্তু আপনার বাইকটা তো গ্যারেজে, আপনার বাইকের দিক কোনো নজর নেই, কিন্তু ওই 24টা ঘন্টা কিন্তু বাইকের ব্যাটারি থেকে যে পাওয়ারটা ওটা সারা বাইকে সাপ্লাই করে যাচ্ছে। তো লসটা তো আপনার ব্যাটারির হচ্ছে, তাই না? এটা তো বুঝতেই হবে, এর কারণেও ব্যাটারি বসে যাওয়ার চান্সেস থাকে। তো আবার অনেকে আছে আমাদের মধ্যে যারা করে কি, যে লং টাইম বাইকটা বাসায় ফেলে রাখে, 6 মাস 7 মাস, বিদেশ চলে যায় 1 বছর 1.5 বছর, এরকম লং টাইম বাইকটা বাসায় ফেলে রেখে চলে যায়। তো এখান থেকে এইসব কারণে ব্যাটারি আরও বেশি ড্রেইন হয়। যখন আমাদের ব্যাটারির সাথে পুরো বাইকের হোল বডির কানেকশন দেওয়া থাকবে, তখন এটা তো আনঅবভিয়াস না যে পাওয়ার একটু সাপ্লাই হবে না, একটু পাওয়ার সাপ্লাই অবশ্যই হবে, যাতে কানেকশনটা ঠিক থাকে। তো যখন আমরা 6 মাস 1 বছর 1.5 বছর বাইকটা বাসায় রেখে বিদেশ যাচ্ছি বা অন্য কোথাও চলে গেছি, কিন্তু বাইকটা বাসায় রেখে গেছি যে 1 বছর পর 1.5 বছর পরে সে বাইকটা স্টার্ট করবো, তো এগুলোতে হবে কি, আপনার বাইকের ব্যাটারি পুরোপুরি নষ্ট হয়ে যাবে, বসাও না, পুরো নষ্টই হয়ে যাবে বাইকের ব্যাটারি। তো আমি একটা জিনিস সবসময় বলবো, যখন আপনারা কোথাও ট্যুরে যাবেন, আপনার যাই ইনস্টল কথা হোক না কেন, যখন আপনারা 1 দিন 2 দিন 5 দিন 7 দিন 1 মাসের জন্য যখন কোথাও বাইরে যাবেন বা বছরখানিকের যখন বিদেশ যাবেন, তো অবশ্যই ব্যাটারিটাকে পুরোপুরি খুলে রাখবেন। মানে আপনার যে ব্যাটারির লাইনটা দেওয়া বাইকের বডির সাথে, ওই লাইনগুলো পুরোপুরি খুলে তারপর আপনি যেখানে যাবেন যান, আপনার কোনো পেইন নাই, আপনি নিরিবিলি পেইন ফ্রি হয়েও থাকতে পারবেন।
তো এইসব টুকটাক টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাইলে আসলে অনেক অনেক আপনারা সেফ থাকবেন, আর বাইকের ব্যাটারিটাও বেশি একটা ড্রেন হবে না। তো সবসময় মনে রাখবেন যে বাইকের ব্যাটারি থেকে তো পাওয়ার সাপ্লাইটাই হচ্ছে। যদি আমার সব কিছু অফ করে রাখি, যখন আমি ট্যুরে যাব, যখন যদি আমার পুরো পাওয়ার সিস্টেম যে সাপ্লাইটা হচ্ছে পুরো সিস্টেম যদি আমি অফ করে দিই, তখন আর পাওয়ার সাপ্লাই কই থেকে হবে? তখন আমি পুরোপুরি সেফ হয়ে যাব। এই সিম্পল টিপসগুলো মাথায় রাখতে পারলে আপনার বাইক নিয়ে ঝামেলা পোহাতে হবে না, মানে বাইকের ব্যাটারি নিয়ে ঝামেলা পোহাতে হবে না। আপনি খুব ইজিলি এই ব্যাটারি বলেন, যে কোনো কিছু বলেন, আপনি খুব ইজিলি মেনটেন করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে এই বাইক মেনটেনেন্স কিছু টিপ। আর একটু আমরা গুনাপাড়া চলে আসছি, আর এখানে হচ্ছে কি সজীব ভাইয়ের জন্য আমি আসছি। এখানে ওনারা রয়েছে, সজীব ভাই, সাইফুল ইসলাম, সবাই এখানে রয়েছে। তো আমি ওদেরকে খুঁজতেই আসছি মূলত। লেটস সি ওরা আছে কিনা। ওরা মেবি চক্ষু হাসপাতালের ভিতরে, হ্যাঁ, গোপালগঞ্জের চক্ষু হাসপাতাল ওয়ার্ল্ড ওয়াইড। প্রচুর পরিমাণে বাইক ধরতেছে ওখানে। সরি বাট সরি স্যার, সরি। আমি ধরাচোয়ার বাইরে থাকবো সবসময়ের জন্য, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আর আমি সামনে শুধু এই চক্ষু হাসপাতালে যাবো ওদের সাথে মিট করার জন্য। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর দোয়া করেন আমার জন্য। আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। আল্লাহ হাফেজ, বাই।